টাকা ধরে গেছে চুপচাপ করে রয়েছে। ঠিক আছে আমি আমি বললি ওর ভুল, তোদের দুটোরই ভুল। না ওইটাই তোর ভুল, ওইটাই তো আমি সুজয়ের ভুল বললাম। তুই যে ওই গালাগালি দিলি, ওটা তো আমার কাছে এসে আমি গালাগালি দিতাম। আরে না এমনি তুইও তো ওই আলাদা টিপতে ঢুকি গালাগালি দিতে পারতিস, তাহলে আরে তুই